বৃষ্টির ফোঁটায় ভেজা সেই প্রথম দিনটার কথা আজও মনে হলে বুকের ভিতর একটা অদ্ভুত কাঁপন শুরু হয়। যেন সময় থেমে গেছে কোথাও, আর আমি আর তুমি দুজনেই একটা স্বচ্ছ জলরাশির নিচে চুপচাপ বসে আছি। পৃথিবীর সব শব্দ যেন দূরে সরে গেছে, শুধু বৃষ্টির তাল আর তোমার নিঃশ্বাসের শব্দটুকুই শুনতে পাচ্ছি আমি। 4 বছরের এই প্রথম প্রেমটা শুরু হয়েছিল ঠিক এভাবেই, এমনই এক বৃষ্টিতে ভিজা বিকেলে, যেদিন আমি কলেজের ক্যান্টিনে দাঁড়িয়ে তোমার জন্য এক কাপ চা অপেক্ষা করেছিলাম। জানতাম না যে এই চায়ের কাপটা আমার পুরো জীবনটাই কি বদলে দেবে। যে মেয়েটার জন্য এই চা, সে একদিন আমার সবচেয়ে কাছের মানুষ হয়ে যাবে। আমার প্রতিটা শ্বাসের সাথে কাছের মানুষ হয়ে মিশে থাকবে, আমার স্বপ্নের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। প্রথম দিন দেখেছিলাম তোমাকে লাইব্রেরির পাশের বেঞ্চে বসে একটা পুরনো বাংলা কবিতার বই পড়েছিলে। চুলগুলো কপালে এসে পড়েছিল, আর তুমি মাঝে মাঝে বই থেকে চোখ সরিয়ে জানালা নিয়ে বাইরের আকাশটা দেখছিলে, যেন কিছু একটা খুঁজছিলে, কিছু অপেক্ষা করেছিলে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মুখটা দেখতে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম, যেন সময়ের কোনো মানেই নেই, আর যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা দৃশ্য আমার সামনে ধীরে ধীরে খুলে যাচ্ছে, আর আমি শুধু দেখছি, চুপচাপ দেখছি। ভয় হচ্ছে একটু নড়লেই এই দৃশ্যটা হারিয়ে যাবে। তখন কি জানতাম এই মেয়েটাই একদিন আমার বৃষ্টি ভেজা সন্ধ্যার সঙ্গী হবে, আমার প্রতিটা রাতের শেষ ভাবনা হবে, আমার ভোরের প্রথম মুখটা হবে। প্রেম করার প্রথম কয়েক মাস ছিল যেন এক স্বপ্নময় হেঁটে যাওয়া। আমরা ক্যাম্পাসের আমগাছতলায় বসে কত রাত কত কথা বলেছি। তুমি বলতে জানো, তোমার হাতটা ধরলে মনে হয় পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছি। আর আমি চুপচাপ তোমার হাতটা আর একটু জোরে চেপে ধরতাম, যেন জানানা দিতে চাইলেও যে তোমায় আমি কোথায় যাচ্ছি না, তোমার পাশেই থাকবো সব সময়, চিরকাল। প্রথম বছরের শেষে যখন আমাদের প্রথম বড় ঝগড়া হলো, তখন মনে হয়েছিল পৃথিবী শেষ হয়ে গেছে। তুমি কাঁদতে কাঁদতে চলে গিয়েছিলে, আর আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে বুঝতে পারছিলাম না কিভাবে তোমাকে ফিরিয়ে আনবো, কিভাবে বলবো যে এই ছোট্ট ছোট্ট অহংকার আর ভুল বোঝাবুঝির চেয়ে তোমার কাছে থাকাটা আমার কাছে অনেক বেশি দরকারি। তখন বৃষ্টি নেমেছিল, ঠিক যেন আমার চোখের জলের ভেজা বাতাসে আমি তোমার নাম ধরে ডাকতাম, আর প্রতিবার তোমার নামটা মুখে আসতেই মনে হতো আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কোনো দিন পারবো না। দ্বিতীয় বছরে আমরা একটু একটু করে বড় হতে শুরু করলাম, একটু একটু করে একে অপরের গোপন গোপন কোণাগুলো চিনতে শুরু করলাম। তুমি জানলে আমি রাতের দিকে চা ছাড়া ঘুমাতে পারি না, আর আমি জানলাম তুমি বৃষ্টির শব্দ শুনলে ঘুমিয়ে পড়ো। তাই বৃষ্টির রাতে তোমাকে ফোনে ধরে রাখতাম, ফোনের ওপারে বৃষ্টির শব্দ শুনতে, তোমার শ্বাসের শব্দ শুনতে, আর মনে মনে ভাবতাম এই মেয়েটাকে আমি চিরকাল এভাবেই রাখবো, দূর থেকে আগলে রাখবো, কাছে আসতে দেব না কখনো, কাউকে দিব না কখনো। সেই বছরের গ্রীষ্মে আমি অসুস্থ হয়ে পড়েছিল, জ্বরে কাতরেও উঠতেই, আর আমি প্রতিটা রাত তোমার বাসার নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, তোমার জানালার দিকে তাকিয়ে প্রার্থনা করতাম, ঠিক যেন তোমার সবটুকু শান্তি তোমাকে দিয়ে দিতে পারলে সুস্থ হয়ে যেতে পারো, ঠিক যেন আমি একা কষ্ট পেলেও তুমি ভালো থাকতে পারো। তখন আমি প্রথমবার বুঝেছিলাম প্রেম মানে শুধু ভালোবাসা নয়, প্রেম মানে অন্যের কষ্টে নিজের কষ্টের চেয়ে কম ব্যথা পাওয়া।
দ্বিতীয় বছরটা ছিল আমাদের সবচেয়ে কঠিন বছর। বাইরের পৃথিবী আমাদের সম্পর্কে নানা রকম প্রশ্ন তুলেছিল। আমাদের পরিবারের সমর্থন পেতে আমার অনেক লড়াই করতে হয়েছিল। কত রাত তুমি আমি কাঁদতে কাঁদতে বলতে আমরা কি পারবো, আর আমি তোমার চুলের হাত বুলিয়ে বলতাম পারবো। তোমাকে নিয়ে আমি যে কোনো ঝড়ের মোকাবেলাই করতে পারি। এই বৃষ্টি তো কিছুই না। একদিন রাতে ভারী বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ ছিল না, আর তুমি ফোনে কাঁদছিলে, বলছিলে সব শেষ হয়ে গেছে। আমি তখন বৃষ্টির মধ্যে দৌড়ে তোমার বাসায় গিয়েছিলাম, ভিজে একাকার, কিন্তু তোমার দরজা খুলে দেখেছিলাম তুমি দরজার ওপারে দাঁড়িয়ে, চোখ লাল, আর আমাকে দেখে যেন পুরো পৃথিবীটা আবার ঠিকঠাক হয়ে গেছে। সেই রাতে আমরা জানলা ধারে বসে বৃষ্টি দেখতে দেখতে একসাথে ঠিক করেছিলাম আমরা কোনোদিনও একে অপরকে ছাড়বো না। বৃষ্টি হোক আর ঝড় হোক, আমরা একসাথেই থাকবো। 4 বছরের এই যাত্রায় বৃষ্টি যেন আমাদের সম্পর্ক একটা নীরব সাক্ষী। প্রতিটা গুরুত্বপূর্ণ মুহূর্তে বৃষ্টি এসেছে আমাদের পাশে, যেন আকাশও জানে আমাদের গুরুত্বটা আর গল্পটা। যেন মেঘরাও আমাদের ভালোবাসার কথা শুনে চোখ ভিজিয়ে ফেলে। গত বছরে এক সন্ধ্যায় আমরা দুজন সিঁড়ির ধাপে বসেছিলাম, বৃষ্টি হঠাৎ করে শুরু হয়ে গেল, আর তুমি আমার কাঁধে মাথা রেখে বললে, তুমি কি জানো আমি কেন বৃষ্টি এত পছন্দ করি? আমি বললাম, কেন? তুমি বললে, কারণ বৃষ্টির ফোঁটাগুলো আমাকে মনে করিয়ে দেয় তোমার স্পর্শ, প্রতিটা ফোঁটা যেন তোমার আঙ্গুলের ঢোকা, প্রতিটা শব্দ যেন তোমার নিঃশ্বাস। আমি তখন বৃষ্টির মধ্যে তোমার মুখটা তুলে ধরে চুমু খেয়েছিলাম। এই প্রথমবার আমি বৃষ্টির মধ্যে চুমু খেয়েছিলাম, আর সেই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে রইল। এই 4 বছরে আমরা অনেক বদলেছি। আমি আরেকটু পরিণত হয়েছি, তুমি আরেকটু শক্তিশালী হয়েছ, কিন্তু আমাদের ভালোবাসার মূল্যটা একই রয়ে গেল। আজও তুমি ফোনে রাগ করলে আমি দৌড়ে যাই তোমার কাছে। আজও তুমি কাঁদলে তোমার বুকে মুখ লুকিয়ে ফেলি। আজও আমরা একসাথে রাতের আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি, একটা ছোট্ট বাড়ির, যেখানে বৃষ্টির রাতে ছাদে বসে চা খাবো আমরা দুজনে। তোমার মাথা আমার কাঁধে, তোমার হাতে আমার পৃথিবী। সবচেয়ে সুন্দরী এই দৃশ্যটা আমরা একসাথে কাটাতে চাই। আমাদের ভালোবাসাকে আরেকবার ধুয়ে মুছে নতুন করে শুরু করবে। গতকাল রাতে বৃষ্টি নেমেছিল আবার, আর আমি জানালার ধারে দাঁড়িয়ে তোমাকে ফোন করেছিলাম। তুমি ঘুমিয়ে পড়েছিলে। ফোনের ওপারে আর বৃষ্টির শব্দে তোমার শ্বাসের শব্দ মিশে গিয়েছিল। আমি ফোনটা কানে চেপে ধরে অনেকক্ষণ চুপচাপ শুনেছিলাম, যেন মুহূর্তটাই আমার পুরো জীবনটাই বদলে দিল। আমি ভাবছিলাম, কত মানুষ পৃথিবীতে জন্মায়, কত মানুষ বৃষ্টি দেখে, কত মানুষ ভালোবাসে, কিন্তু কত মানুষই বা পায় এমন একজন জীবনসঙ্গী যাকে নিয়ে বৃষ্টি দেখতে দেখতে পুরো রাত কেটে যায়, কিন্তু একটুও ক্লান্তি লাগে না, বরং মনে হয় আর একটু বৃষ্টি হলে ভালো হতো, আর একটু সময় পেলে ভালো হতো। 4 বছর আগে যদি কাউকে বলতো আমার জীবনে এমন একজন আসবে যাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, আমি হয়তো হাসতাম, কিন্তু আজ আমি জানি এটাই সত্যি। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দুর্ঘটনা, সবচেয়ে মধুর আশীর্বাদ। প্রতিটা বৃষ্টি ভেজা রাতে তুমি আমার মনে পড়ো, প্রতিটা চায়ের কাপেই তোমার মুখটা ভেসে ওঠে, প্রতিটা সকালে তোমার হাসির কথা মনে হয়।
আর আমি বুঝতে পারি আমার কত ভাগ্যবান যে তুমি আমার জীবনে এসেছো। এই বৃষ্টি বাজে এই পৃথিবীতে আমাকে ভালোবাসার জন্য একটা মানুষ পেয়েছি, যে প্রতিটা ফোঁটায় বৃষ্টিতে আমাকে খুঁজে পায়। তোমাকে ভালোবাসি এই বৃষ্টি বাজে এই সন্ধ্যায়, এই রাতে, এই জীবনে, সব সময়, চিরকাল।